deglutition is smooth and soft in consistency. Okay, there is no palpable lymph node. কি হইতে পারে? A 14-year-old young female present with the shield-like swelling on the anterior aspect of the neck. মানে একটা 14 বছরের একটা মেয়ের anterior aspect of the neck এ একটা swelling আছে, shield-like swelling that moves with deglutition. It is smooth and soft. এখানে there is no palpable lymph nodes. তো এখানে ইনফরমেশন ঘাটতি আছে, তো কি হইতে পারে বলো? নো আদার সিমটম যদি হয়, হ্যাঁ 14 বছরের ফিমেল পেশেন্ট, কি হতে পারে? তবে এখানে একটু ঘাটতি আছে, মানে কি যে পিউবার্টি গয়টার ইটস এফেক্টস মেইনলি ইন দা মেল পেশেন্ট, ঠিক আছে, ফিমেলদের কম হয়, ফিমেলদের ফিজিওলজিক্যাল গয়টার সেটা হয় কখন? ডিউরিং প্রেগন্যান্সি। আচ্ছা, এই পেশেন্টটাই যদি বয়স আমরা যদি একটু বাড়ায় দেই, ধরো বয়স 30, তার সাথে তার প্যালপিটেশন আছে and heat intolerance আছে and in appetite normal but weight loss, hyperthyroidism and no doubt hyperthyroidism, কিন্তু এই যে এরকম যে 30 বছরের মহিলা তাতে hyperthyroidism এর ফিচার আছে এবং সোয়েলিংটা যেটা তো গয়টার দ্যাট ইজ সফট and no palpable lymph node এবং uniformly enlarged edema, toxic nodular diffuse, কিন্তু Graves disease very good. হ্যাঁ, তো এই Graves disease most likely যদি এই পেশেন্টের যে ফিচার আছে এটার সাথে যদি toxicity ফিচার থাকে Graves disease. তো Graves disease এর কি কি ফিচার থাকে টোটাল? বলো স্যার, এক্সোথার্মাস, দেন স্যার ডার্মোপ্যাথি, অ্যাক্রোপ্যাথি এন্ড স্যার প্রিটিবিউস মিক্সিডিম। প্রথম কথা জিনিসটা কি থাকবে? তাহলে টক্সিসিটি থাকতে হবে, হ্যাঁ, গ্রেভস ডিজিজের, হ্যাঁ, টক্সিসিটি, আর দেন থাকতে হবে গয়টার। এই গয়টারের ক্যারেক্টারিস্টিক্সটা কেমন হবে? এই গয়টারটা it will be diffusely enlarged goiter, ebong jodi amra examination kori tale it will be soft ekta. Then ophthalmopathy er bhitore ki ki thake? Ophthalmopathy te thake lid lag, lid retraction, exophthalmos. আচ্ছা, তার মানে দেয়ার আর সাম আই সাইন্স। তো এই আই সাইন গুলো কেন হয় বুঝতে পারো? যেমন এক্সোথ্যালমাস কেন হয় অথবা প্রোপ্টোসিস? ফ্যাট জমা হয় এই আই বলে, ফ্যাট ডিপোজিশন অ্যাকচুয়ালি পেরিঅরবিটাল টিস্যুতে ইনফ্লামেটরি সেলস, ক্রোনিক ইনফ্লামেটরি সেলস, লিম্ফোসাইট cells and fluid accumulation hai, ei karone it is mechanical eta often ar kichu irritative feature ache that is autonomic, ei eitar karonei hoy holo lid lag and lid retraction. Amra jodi anatomy jodi amar mone thake taile dekhba je levator palpebrae superioris eta ki kaj kore,
elevates the upper eyelid. Eyelid re retraction kore. It is served by autonomic nervous system. Eta kaj ache. Tar phole jokhon thyrotoxicosis hoy, tale autonomic nervous system dekhba stimulated hoy. Ei karoney dekhba palpitation, sweating, ei karone hoy ebong dhoro hyperdefecation or diarrhea. All of this related to the increased autonomic, that is sympathetic stimulation bare ebong ei karone treatment dekhba je amra jokhon treatment kori treatment er ekta general ongsho holo je beta blocker amra dei beta blocker er dile palpitation kome ebong autonomic nervous system er karone je hyperstimulation er karone je sob symptoms gula hoy shegula subside kore good তাইলে আমাদের একটা গয়টার থাকতে হবে একটা টক্সিসিটি থাকতে হবে একটা অপথালমোপ্যাথি থাকতে হবে আর হলো প্রিটিবিয়াল মিক্সিডেমা এখানে কার্ডিয়াক সাইনস ইম্পর্টেন্ট না কার্ডিয়াক সাইনগুলা এখানে কম কোথায় কার্ডিয়াক সাইনগুলা বেশি পাওয়া যায় কোন টক্সিসিটি फिंगार्स एंड टोस तो এই সিম্পটমস গুলো এটা কোনটা বেশি থাকতে পারে কোনটা কম থাকতে পারে বাট গয়টার এবং টক্সিসিটি ইট মাস্ট ওকে তো এখন যদি এই এই পিউবার্টি গয়টার অথবা ফিজিওলজিক্যাল গয়টার বললাম ঠিক আছে তাহলে হোয়াট ইজ দ্য প্যাথোজেনেসিস কিভাবে হয় ফিজিওলজিক্যাল গয়টার আয়োডিন ফিজিওলজিক্যাল গয়টার আয়োডিন ডেফিসিয়েন্সি নাই ডিমান্ড বাড়ে হ্যাঁ দ্যার ইজ ইনক্রিজ ডিমান্ড of the body for metabolism jehetu growing period e ebong pregnancy lactation e eta demand bare but iodine supply demand bare ki hobe tokhon thyroid have to work more thyroxine should be synthesis ei thyroxine synthesis korte gele abar TSH demand bare jacche tai na ei TSH beshi hocche আলটিমেটলি এই থাইরয়েড বিকামস এনলার্জড চিকিৎসা কি হোয়াট ইজ দা ট্রিটমেন্ট অফ দা ফিজিওলজিক্যাল গয়টার আয়োডিন সাপ্লিমেন্টেশন আয়োডিন ইজ নট ডেফিসিয়েন্ট ইন ফুড দেখো আমাদের কোন একটা প্রোডাক্ট হলে এটা র ম্যাটেরিয়াল লাগে কাঁচামাল তাই না মেশিনারিজ ফ্যাক্টরি লাগে তাই না আমাদের কাঁচামাল দ্যাট ইজ সাপ্লাই আয়োডিন যেটা সেটা আমার ঠিক আছে আমাদের প্রোডাকশন যেই করবে মেশিনারিজ দ্যাট ইজ থাইরয়েড গ্ল্যান্ড ঠিক আছে হ্যাঁ কিন্তু সে যতখানি দরকার ইনক্রিজ ডিমান্ড এটা ফুলফিল করতে পারতেছে না তাহলে কি করবো supplementation is a treatment this is only treatment is adding thyroxine amra jodi ei patient er thyroxine dei othoba thyroid hormone additional kore replacement na je poriman demand eta jodi amra demand ta ki korte pari taile eta treatment ta sufficient hobe ebong ek shomoy jokhon demand ta abar kome debe tokhon eta dorkar তাহলে এরকম একটা পেশেন্টের কিভাবে ইভালুয়েট করবা ইভালুয়েশন একই
আমাদের থাইরয়েড, হ্যাঁ ঠিক আছে, জংশন টেস্টের ইম্পর্টেন্ট কিছু হলো টিএসএস ইজ দ্য বেস্ট প্যারামিটার, টিএসএস যদি বাড়তি অথবা কমতে থাকে, অ্যাবনর্মাল থাকে, দেন উই উইল গো ফর টি থ্রি আর টি ফোর। ওকে, এরকম একটা পেশেন্ট, আরেকটা পেশেন্ট যদি একটু ওল্ডার এজে হয়, এ মেল পেশেন্ট অফ 45 ইয়ার্স কেম টু ইউ উইথ এ হিস্ট্রি অফ লং স্ট্যান্ডিং সুইলিং ইন দ্য নেক, অনেকদিন ছিল, রিসেন্টলি ইট হ্যাজ ইনক্রিজ ইন সাইজ, হ্যাঁ, এবং পেশেন্টস হ্যাজ অলসো গিভ হিস্ট্রি অফ ওয়েট লস অ্যান্ড অ্যানোরেক্সিয়া। কি হতে পারে? দেখালো ছোটবেলা থেকে তার কলয়েড গয়টার ছিল, তাহলে কোন কার্সিনোমা? এটা ফলিকুলার না প্যাপিলারি কার্সিনোমা? এনিবডি? প্যাপিলারি, অ্যাকচুয়ালি প্যাপিলারি হয় ইয়াঙ্গার এজ গ্রুপে, তাই না? যদি প্রিভিয়াস ইরিডিয়েশনের হিস্ট্রি থাকে তাহলে করে, এখন যদি ক্যান্সার হয় তাহলে এটা ফলিকুলার কার্সিনোমা ইজ মোস্ট লাইক। তো এরকম একটা পেশেন্টের হোয়াট আর দ্য ইনভেস্টিগেশন নিডেড ফর দ্য, এরকম একটা পেশেন্ট যদি হয়, হ্যাঁ, যার টক্সিক ফিচার সেরকম নাই কিন্তু হঠাৎ করে এটা বড় হয়েছে এবং ওয়েট লস অ্যানোরেক্সিয়া আছে, তাহলে কোন ইনভেস্টিগেশনটা আমাদের প্রথম দরকার? রেডিও আয়োডিন আপটেক, আচ্ছা, রেডিও আয়োডিন আপটেক কি বলতে পারে? রেডিও আয়োডিন কি ইন্টারপ্রিটেশন হতে পারে? তার তো ক্লিনিক্যালি কোন টক্সিক ফিচার নাই, কোল্ড নোডুল থাকতে পারে, কোল্ড নোডুল সিস্ট হইলেও কোল্ড নোডুল থাকতে পাওয়া যেতে পারে, অথবা ইভেন মাল্টিনোডুলার গয়টার যদি কোন নোডুল, আমরা জানি যে না মাল্টিনোডুলার গয়টারে নোডুল গুলো যেগুলা সেগুলা ইজ ফিল বাই দ্য ইনঅ্যাক্টিভ সেল অর কোলয়েড, ইন্টারনোডুলার টিস্যু গুলাই অ্যাক্টিভ থাকে। তো এখানে আমরা ধারণা করতেছি যে এটা ফলিকুলার কার্সিনোমা হতে পারে, তাই না? তাহলে কি ইনভেস্টিগেশন? এফএনএসি যদি আমাদের টক্সিক ফিচার থাকতো, অ্যাজ এ হোল আমাদের যে কোনো থাইরয়েড আমরা যদি ইভালুয়েট করি, আমাদের থাইরয়েড এভালুয়েশনের জন্য আমাদের আমরা তিনটা এসেনশিয়াল ডায়াগনোসিস কথা বলছি, তাই না? একটা হলো থাইরয়েড ফাংশন টেস্ট টিএসএস, একটা হলো এফএনএসসি, একটা থাইরয়েড অটো অ্যান্টিবডি। বাট ইফ দ্যার ইজ ক্লিনিক্যাল সাসপিশন অফ যে এটা ক্যান্সার, তাহলে আমাদের এফএনএসসি ইজ মোর ইম্পর্টেন্ট। তো এখানে এফএনএসসি করলে, কিন্তু স্যার এফএনএসসি তে তো ফলিকুলার অ্যাডিনোমার কার্সিনোমা আসছে, স্যার গুড, হ্যাঁ ভালো কোশ্চেন। এখানে এফএনএসসি এর রোলটা কি বলো? এফএনএসসি কি বলতে পারবে? হাউ ফার, কালকে আমরা পড়াইছি স্যার টাইপস অফ ম্যালিগন্যান্সি, এফএনএসসি তে কি বলতে পারবে, কতদূর বলতে পারবে যদি ফলিকুলার নিউ কার্সিনোমা হয়? বলতে পারবে কার্সিনোমা না স্যার, অ্যাডিনোমা কার্সিনোমা ডিফারেন্সিয়েট করতে পারবে না, করতে পারবে না, হ্যাঁ, তার মানে সে শুধু বলতে পারবে যে হ্যাঁ এটা একটা ফলিকুলার নিওপ্লাজম। আচ্ছা, যদি এরকম আসে যে ফলিকুলার নিওপ্লাজম আসলো, ঠিক আছে,
তাহলে কি চিকিৎসা দিলাম? টোটাল থাইরয়েডেক্টমি ইজ এনাফ, শুধু থাইরয়েডেক্টমি করব আর না আর কিছু করব সাথে? স্যার উইথ থাইরোক্সিন সাপ্লিমেন্টেশন লাইফ লং সেটা তো লাগবে, টোটাল থাইরয়েডেক্টমি যে কোনো কারণে হলো। হ্যাঁ, কিন্তু আমাদের তো ছিল ফলিকুলার নিওপ্লাজম, তাহলে আমরা কি করব? আমি তো টোটাল থাইরয়েডেক্টমি করে ফেলছি, আর কি অ্যাবলেট করবা? কে বলছিল? মির রফিকুল আলম, রফিউল আলম, হিস্টোপ্যাথোলজি করতে হবে। হ্যাঁ, এখানে ইম্পর্টেন্ট, এখানে আমাদের এফএনএসসি তে শুধু বলতে পারবে যে হ্যাঁ এটা ফলিকুলার নিওপ্লাজম আছে এফএনএসসি তে, কিন্তু আমরা টোটাল থাইরয়েডেক্টমি করব। দুইটা কারণ, একটা টোটাল থাইরয়েডেক্টমি করার দুইটা কারণ, একটা হলো আমাদের যে বড় গয়টারটা বড় একটা, আরেকটা হলো যে নিওপ্লাজম আছে। হ্যাঁ, এই কারণেই আমরা টোটাল থাইরয়েডেক্টমি করব, কিন্তু আর ফার্দার ট্রিটমেন্ট দিব কি দিব না কি দিব, দ্যাট ডিপেন্ডস অন দা হিস্টোপ্যাথোলজি। ওকে, হিস্টোপ্যাথোলজি করে জানতে হবে যে এটা ফলিকুলার অ্যাডেনোমা না কার্সিনোমা। ওকে, একটা থাইরয়েডেক্টমি পেশেন্ট করা হয়েছে, ঠিক আছে, টোটাল থাইরয়েডেক্টমি, এই যে এই পেশেন্টটা টোটাল থাইরয়েডেক্টমি হয়ে গেছে, অন থার্ড পোস্টঅপারেটিভ ডেতে পেশেন্ট কমপ্লেইন অফ দা স্পাজমস অফ দা হ্যান্ড এন্ড ফিট, কি হতে পারে ডায়াগনোসিস? এই যে পেশেন্টটা টোটাল থাইরয়েডেক্টমি করছে, একদিন দুই দিন প্রথম দুই দিন ভালো ছিল, থার্ড পোস্টঅপারেটিভতে দ্যার ইজ স্পাজম অফ দা ক্লিনিক্যাল এন্টিটির নাম যে এই যে পার্পল এবং টিটানি, তাহলে বলতে হবে এটা। হ্যাঁ, টিটানি অনেক কারণে হয়, তাই না? ধরো পেশেন্টের যদি মেটাবলিক অ্যালকালসিস হয় তাহলেও টিটানি হতে পারে, তাই না? তো এইখানে বলতে হবে যে টিটানি ডিউ টু হাইপোপ্যারাথাইরয়েডিজম, ঠিক আছে? আর যদি শুধু এক কথা বলো তাহলে এই পেশেন্টের কন্ডিশনের নামটা হলো টিটানি। তো এই টিটানির জন্য ইমিডিয়েটলি কিভাবে ম্যানেজ ডায়াগনোসিস করতে পারবে? তো একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, আর কোন ল্যাবরেটরি ইনভেস্টিগেশন? ক্যালসিয়াম লেভেল দেখবো স্যার। ক্যালসিয়াম লেভেল দেখবো, ক্যালসিয়াম লেভেল, টোটাল ক্যালসিয়াম লেভেল, ঠিক আছে, তাহলে হবে। দেখলাম, ভালো, ক্যালসিয়াম লেভেল আমরা দেখলাম যে নরমাল, হ্যাঁ কম আছে, আর কিছু? স্যার সেরাম প্যারাথাইরয়েড হরমোন লেভেল, প্যারাথরমোন, ঠিক আছে, প্যারাথরমোন দেখতে হবে, ঠিক আছে। কিন্তু ইমিডিয়েটলি আমরা কি করব? ওটা তো ইনভেস্টিগেশন করে আসতে সময় লাগবে। ইমিডিয়েটলি আমরা কি করতে পারি? ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিব মুখে? না স্যার, হচ্ছে আইভি রুটে। আইভি রুটে, হ্যাঁ, তাহলে আমাদের স্পেসিফিক বলতে হবে, আইভি ক্যালসিয়াম গ্লুকোনেট ইনজেকশন দিতে হবে। হ্যাঁ, ইনজেকশন দিলে এটা ইমিডিয়েটলি ভালো হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, অপারেশনের সময় যদি বোঝা যায় যে না এই আমরা চারটে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডই এক্সিশন করে ফেলছি অ্যাক্সিডেন্টালি, টোটাল থাইরয়েডেক্টমি করতে যায়, আমরা স্পেসিমেনটা যখন পরীক্ষা করছি অপারেশনের সময় তখন দেখলাম যে হ্যাঁ থাইরয়েড প্যারাথাইরয়েড চারটেই রিমুভ হয়ে গেছে,
কিছু করা যাবে? জি স্যার, ফোর আর্মে ইমপ্লান্ট করব স্যার। ফোর আর্মে করা যাবে, তাই না? ওই যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, এটা অথবা একটা অথবা দুইটা অ্যাট লিস্ট, এটা আমরা ফোর আর্মে করতে পারি। আর কোথায় করতে পারি? স্টারনোক্লিডোমাস্টয়েড। স্টারনোক্লিডোমাস্টয়েড কোনটা প্রেফারেবল, কোনটা ভালো বলো দেখি। আমরা তো ওপেন না করলে তো টোটাল থাইরয়েডেক্টমি করা যায়নি, আমাদের তো রিট্রাক্ট করতে হয়েছে, এক্সপোজ করতে হয়েছে, তাহলে আবার একটা ইনসিশন দিব আবার হাতে, কেন? বুদ্ধি আছে কোন? বুদ্ধিটা হলো যে নেক্সট টাইম যদি অপারেশন করতে চায় তাহলে দেখো, আমরা যদি কোনো এই এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা পরবর্তীতে তার কোনো প্যাথোলজি হতে পারে না, অ্যাডেনোমা হতে পারে, কার্সিনোমা হতে পারে, অথবা হাইপারপ্লাসিয়া হতে পারে, তখন যদি আমাদের ইন্টারভেনশন লাগে তাহলে ফোর আর্ম ইজ কনভেনিয়েন্ট। এই কারণে আমরা একটু অন্যদিকে যাই। থাইরয়েড আমার এখানে শেষ হয়েছে, আবার আবার আমরা করবো, ঠিক আছে? সারা ইসলাম 13 হেমোরয়েড কি? সারা শ্বেতা ডাইলেটেশন হেমোরয়েড, ঠিক আছে? হেমোরয়েড মিন্স এটা নাম একটা পালস, এটা কতগুলা ডিগ্রি আছে অথবা ক্লাসিফাই করা যায় কেমনে? ইন্টারনাল এক্সটার্নাল এবং ইন্টারনাল এক্সটার্নাল দুইটা হতে পারে, হ্যাঁ, কম্বিনেশন হতে পারে। কমনলি ইন্টারনাল হেমোরয়েড, ইন্টারনাল হেমোরয়েড আর কিভাবে ক্লাসিফাই করা যায়? অ্যাকর্ডিং টু দ্য ডিগ্রি, ওকে। আচ্ছা, আমরা এই যে অপারেশন করি, কোন কোন ফার্স্ট ডিগ্রিতে অপারেশন করি? অপারেশন করি না। সেকেন্ড ডিগ্রিতে করি না? দেখো, ফার্স্ট ডিগ্রি কোথাও ফোর্থ ডিগ্রি বলে নাই, ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি বলছে। দিজ আর দ্য প্রাইমারি হেমোরয়েড। আর সেকেন্ডারি হেমোরয়েড কোনটা? না না, সেকেন্ডারি হেমোরয়েড, সেকেন্ডারি হেমোরয়েড কোনটা? প্রাইমারি হেমোরয়েড ইজ দ্য থ্রি রেডিকালস অফ দ্য সুপিরিয়র। স্যার, প্রাইমারি সাইট ইন বিটুইন এ, ইন বিটুইন প্রাইমারি, হ্যাঁ, 3-7 এবং 11 ক্লকে, এটা এটা হলো প্রাইমারি, হ্যাঁ, দ্যাট ইজ মেইন রেডিকাল অফ দ্য ইন্টেরিয়র আর একটা আর্টারিস, তাই না? এই এইটা বাদে যদি ইন বিটুইন দিস প্রাইমারি সাইটস যদি হয় তাহলে এটা সেকেন্ড। আচ্ছা, দেখো আমরা অন্যদিকে চলে গেছিলাম। তো অপারেশন হয়ে গেছে, কি অপারেশন হয়েছে বলে নাই। আচ্ছা, ধরো ওপেন হেমোরয়েডেক্টমি, নাম বলতে পারবো ওপেন হেমোরয়েডেক্টমির একটা দুটা কি কি?
আচ্ছা যাই হোক, একটা কমন অপারেশন হলো মিলিগান মর্গান অপারেশন, ঠিক আছে, দিস ইজ দ্য স্ট্যান্ডার্ড অপারেশন। হ্যাঁ আচ্ছা, অন দ্য নেক্সট মর্নিং হি ডেভেলপস প্যারেক্টাল ব্লিডিং, ইউজুয়ালি দ্য হেমোরয়েডস অপারেশন করছি, তারপর পরের দিন সকালবেলা তার আবার প্যারেক্টাল ব্লিডিং শুরু হয়েছে। তাহলে এই যে এই যে হেমোরেজটা হইলো, এটা কোন টাইপ অফ হেমোরেজ? এই যে অপারেশন করলাম, তার এই 17-18 ঘন্টা পর আবার ব্লিডিং শুরু হইলো, তাহলে এটা রিয়েকশন। গুড, দিস ইজ দ্য রিয়েকশন হেমোরেজ। আচ্ছা তাহলে আমরা একটু যদি বেসিকে যাই, তাহলে যদি হেমোরেজ বলি, তাই না, ডেফিনেশন কি? লক্ষ্মণ 63, ডেফিনেশন অফ হেমোরেজ। হেমোরেজ স্যার এক্সেসিভ ব্লিডিং। এক্সেসিভ ব্লিডিং, অল্প ব্লিডিং হলে হেমোরেজ হবে না? জি স্যার। হোয়াট ইজ দ্য ডেফিনেশন বাই ডেফিনেশন অফ হেমোরেজ? হেমোরেজ বললে কি বুঝো? blood from blood vessels to the exterior. শুধু এক্সটেরিয়র হলে হবে? যদি পেটের ভিতরে জমা হয় তাহলে হবে না? হবে স্যার, ইন্টারনাল হেমোরেজ হবে, তাই না? তাহলে বাইরে যাক আর ভিতরে থাকুক, তাহলে মানে শুধু যদি আমরা বলি এসকেপ অফ হেমোরে ব্লাড ফ্রম ফ্রম দি ভেসেলস, শুধু ভেসেলস, হার্ট থেকে হবে না? রাপচার অফ ব্লাড ভেসেলস। রাপচার হলো, রাপচার হলো, ইনসিশন হলো, যাই হোক এসকেপ করলে হবে, ঠিক আছে, এসকেপ অফ ব্লাড ফ্রম নট অনলি ব্লাড ভেসেলস, হার্টের থেকে হলে হবে। তাহলে টোটালি কেমনি কিভাবে বলা যায়? আমরা যদি বলি যে দেখো এসকেপ অফ ব্লাড ফ্রম দা কার্ডিওভাস্কুলার সিস্টেম, এই কার্ডিওভাস্কুলার যে সিস্টেম এর বাইরে ব্লাডটা চলে গেলেই এটা হেমোরেজ। ইট ক্যান বি এক্সটার্নাল, এটা যদি বাইরে যদি ভিজিবল হয় তাহলে এক্সটার্নাল, যদি ভিজিবল না হয় তাহলে এটা ইন্টারনাল, ঠিক আছে। আর কি কিভাবে ক্লাসিফাই করা যায়? একটা দেখা গেল, একটা দেখা গেল না, সুস্মিতা 10 রোল, সুস্মিতা আসো, তাহসিন ফেরদৌস, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ তুমি বলো যে আর কি কি ভাবে ক্লাসিফাই করা যায়? হ্যাঁ কিরকম হয় সেটা দিয়া কি কি মোড অফ অনসেট স্যার? অ্যাকিউট ক্রনিক, অ্যাকিউট ক্রনিক। তাহলে দেখো যে ক্লাসিফিকেশন নানান ভাবে করা যায়, ঠিক আছে, এবং সব ভাবেই করতে হবে, এক্সটারনাল ইন্টারনাল অ্যাকর্ডিং টু ভিজিবিলিটি, অ্যাকর্ডিং টু দা সোর্স, হ্যাঁ, আর্টেরিয়াল ভেনাস ক্যাপিলারি, হ্যাঁ, অ্যাকর্ডিং টু দা টাইম অফ অনসেট, টাইম অফ অনসেট প্রাইমারি সেকেন্ডারি এন্ড টারসিয়ারি, আর অ্যাকর্ডিং টু দা মুড, এটা অ্যাকুট অর ক্রনিক হতে পারে, তাই না, ক্রনিক। আচ্ছা তো এই যে তুমি বললা যে এটা হলো রিয়েকশনারি, তাই না, হেমোরেজ, হেমোরয়েড অপারেশন করছে, আর কোথায় কোথায় এরকম রিয়েকশনারি হেমোরেজ হয়? থাইরয়েড, টনসিল, ব্রেস্ট, প্রোস্টেট, তাই না, এইসব অপারেশনে কমন হয়, যে কোনো অপারেশনে হইতে পারে, দিস সাইডস আর দ্য কমন। তো কি কি কারণে এই রিয়েকশনের হেমোরেজ হয়?
irrigation failure ma'am, slipping of the suture. Slipping of the suture material or dislodgement of clot or hypertension. Hypertension, hypertension na patient ta shock e chilo ekhon recover korche tai na pressure bere geche tole hoyte pare patient er vascular spasm chilo ei spasm chole geche tole abar bleeding hote pare acha ei karone hote pare to ar secondary hemorrhage amra thake bolche after 24 hours up to healing secondary kokhon hoy shudhu after 24 hours after 24 hours na actually aro late hoy tai na ei je ei ei je dekho je jodi 24 ghonta na mone koro 30 ghonta por tar dislodgement holo othoba 30 ghonta porjonto she shock e chilo ekhon recover korche tailo ওই রিঅ্যাকশন হেমোরেজ ওকে তো সেকেন্ডারি হেমোরেজ ইট টেক্স টাইম কি কি কারণে হতে পারে সেকেন্ডারি হেমোরেজ কমন ইনফেকশন ইজ দা কমন আমাদের ক্লাস কয়টা পর্যন্ত আমার শিডিউল 10:40 তাহলে আরো 10 মিনিট আছে আচ্ছা গুড তাহলে তাহলে দেখো হোয়াট আর দা টাইপস অফ এটা হলো ইট ইজ দা সেকেন্ডারি হেমোরেজ আচ্ছা আমরা কি শুধু যদি ব্লিডিং এর ক্যারেক্টারিস্টিকস দেখে আমরা বলতে পারবো যে এটা সোর্স অফ ব্লিডিং ইয়েস স্যার বলো দেখি যেমন মনে করো যে আর্টেরিয়াল ব্লিডিং এটা কেমন হবে রাইট রেড হবে আর স্পার্টিং লাইক জেট আচ্ছা আর ভেনাস ডার্ক কালার আর ক্যারেক্টারিস্টিকস ওটা তো স্পার্টিং ছিল এটা কেমন হবে তো এটা কি বলে ওজিং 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 হ্যাঁ চুয়ে চুয়ে পড়বে হ্যাঁ বাংলায় যদি বলো চুয়ানো হ্যাঁ আর যদি ক্যাপিলারি ব্লাডটা কেমন হবে রং ব্রাইট রেড but it is oozing তাহলে দেখো এখানে ব্রাইট রেড ক্যাপিলারি ব্লাড ও ইট ইজ স্প্রাটিং হবে না ইট ইজ ওজিং বাট ইট ইজ কালার ইজ রেড এখন এই ব্লাড যদি আমাদের বন্ধ করতে হয় তাই না এই ব্লিডিং হচ্ছে তাই না কি কি হাউ ক্যান উই স্টপ ব্লিডিং একটা প্রেসার তার আগে বিফোর দ্যাট আইডেন্টিফাই দ্য ব্লিডিং ভেসেল আইডেন্টিফাই ব্লিডিং ভেসেল দেখলা আইডেন্টিফাই করলা তাইলে কি আর হবে বন্ধ হবে আইডেন্টিফাই করাস লাইগেট নাও দিস কোটার লাইগেট কোটারে তার মানে একটা লাইগেশন কোটারাইজেশন একটা প্রসিডিউর গেল আর কোনো কোনো জায়গায় না অনেক জায়গায় ঠিক আছে এলিভেশন এন্ড রেস্ট হ্যাঁ এলিভেশন রেস্ট আমাদের যদি হার্টের লেভেলের উপরে যদি হাতটা যদি উপরে লিম্পসে হয় তাহলে কি করতে পারি আমরা হাতটা এলিভেট করে দিলাম তাহলে গ্র্যাভিটির কারণেই এই ব্লিডিংটা কমে যাবে আমরা যদি রেস্ট দেই ওই জায়গাটা তাহলে ব্লিডিং কমে যাবে তাহলে প্রথম যেই কাজটা যেটা হলো এলিভেশন এন্ড রেস্ট নাম্বার টু যদি তখন হলো প্রেশার অ্যান্ড প্যাকিং যে কোনো জিনিস দেওয়া হাত দিয়া কাপড় দিয়া হ্যাঁ ঠিক আছে সিনেমায় দেখো না বাংলা সিনেমায় নায়িকার কেটে গেলে হ্যাঁ নায়কের কেটে গেলে কি করে নায়িকা ওটনা শাড়িরা চলছিরা বেঁধে দেয় দেখো না কোনো ছবিতে হ্যাঁ দিস ইজ প্রেশার অ্যান্ড প্যাকিং দেন কি করা দেয় লাইগেশন এক্সিশন কোটারাইজ একটা একটা বুদ্ধি বলো দেখি যে এই এই ব্লাড ট্রান্সফিউশনের কোনো রোল আছে অথবা কোন এই ব্লিডিং বন্ধ করার ব্যাপারে
স্যার আগে তো ব্লিডিংটা বন্ধ করতে হবে তারপরে না ব্লাড ট্রান্সফিউশন দিব, না হলে তো স্যার যদি ব্লাড ট্রান্সফিউশন করি ব্লিডিং সাইট অফ না করে তাহলে তো ব্লিডিং হইতেই থাকবে ঠিক আছে। কিন্তু এরকম কিছু কন্ডিশন আছে যে এগুলো আমরা এমনি ধরো মনে করি পেপটিক আলসার ব্লিডিং, হ্যাঁ, অথবা এরকম সার্কামসিশনের পর ব্লিডিং, তাহলে তুমি কেমনে ব্লিডিং কি করবে? মনে করো একটা পেশেন্টের সার্কামসিশন করা হয়েছে কোনো ইনভেস্টিগেশন ছাড়া, প্রফিউজ ব্লিডিং হচ্ছে, হ্যাঁ, তখন কি করবা? কেন একটা তো রিপ্লেসমেন্ট, অনেক ব্লাড গেলে রিপ্লেস নিতে হবে, আরেকটা ব্লাড ক্লটিং টাইম ব্লেশ, হ্যাঁ, তাহলে পেশেন্টের সোজা জিনিস ঠিক আছে, বুদ্ধি করে বলতে হবে। পেশেন্টের যদি হেমোরেজিক ডিসঅর্ডার থাকে, তাই না, পেশেন্ট যদি হেমোফিলিক হয় তাহলে আমরা যদি ফ্রেশ ব্লাড দেই অথবা ক্লটিং ফ্যাক্টরস গুলো যদি ইনফিউশন করি তাহলে ভালো হয়ে যাবে না? ওইখানে তুমি অপারেশন করে এক্সিশন লাইগেশন প্রেশার প্যাকিং দিতে পারবা পেনিসে, মনে করো সার্কামসিশন করছে, পারা যাবে না, তাই না? তাইলে আমাদের বুঝতে হবে যে কি কারণে ব্লিডিং হয়েছে। ব্লিডিং যদি তার হেমোরেজিক ডিসঅর্ডার হয় তাইলে তোমার এই সব সার্জারি কোনো কাজ করবে না যতক্ষণ না পর্যন্ত তুমি এই ক্লটিং ফ্যাক্টরস গুলো রিপ্লেস না করছ, ঠিক আছে? তো আচ্ছা, এই ব্লিডিং যদি হয়, তাই না, এই ব্লিডিং আমরা মেজার করতে পারি যে কি পরিমাণ ব্লিডিং হয়েছে? টুইঙ্কল, হ্যাঁ, টুইঙ্কল আসো, টুইঙ্কল ক্যান ইউ হিয়ার মি? আচ্ছা বলো দেখি কিভাবে মেজার করতে পারি আমরা ব্লিডিং হয়েছে, কি পরিমাণ ব্লিডিং হয়েছে? বাই কজ, হ্যাঁ, একটু জোরে, গজ দিয়ে মেজার করতে পারবো, গজ দিয়ে প্যাকিং দিয়ে মেজার করা, মেজার করা যে কত পরিমাণ ব্লিডিং হয়েছে। নাফি খান, নাফি আসো, স্যার বলো দেখি, হাউ ক্যান উই মেজার দ্য অ্যামাউন্ট অফ ব্লিডিং? স্যার আমাদের কতগুলো প্যাক লাগছে ওই ব্লিডিংটা স্টপ করার জন্য, ওইটা নিয়ে তারপরে দেখবো এটা ওয়েট চেঞ্জ কত, ওয়েট তার মানে মব অথবা গজ ওয়েট করে দেখতে পারি। এটা তো একটা ভালো বুদ্ধি, কিন্তু এটার ভিতরে তো আবার ওয়েইং স্কেল লাগবে, তাই না? এছাড়া আমরা এটা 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 একটা অ্যাকসেপ্টেবল এবং ভালো, এছাড়া এছাড়াও দেখো আমরা অনেকভাবে মেজার করতে পারি, ঠিক আছে, টাইম শেষ প্রায়, আমি সংক্ষেপ বলে দিচ্ছি। আমরা যদি দেখো যদি সাইট অফ ব্লিডিং অথবা কি ইঞ্জুরি হয়েছে, যদি আমরা ধরি একটা ফিমার ফ্র্যাকচার হয়েছে, তাহলে একটা অনুমান করতে পারি না কত পরিমাণ ব্লিডিং হতে পারে ফিমার ফ্র্যাকচারে? 1 থেকে 1.5 লিটার পর্যন্ত হতে পারে। একটা টিবিয়া যদি ফ্র্যাকচার হয় তাহলে 500 ml ব্লাড লস হতে পারে। যদি পেলভিক ফ্র্যাকচার হয় 1.5 থেকে 2 লিটার পর্যন্ত ব্লাড লস হতে পারে। তাহলে এইটা একটা অ্যাজাম্পশন। তারপর আমরা করতে পারি ক্লট সাইজ দেখতে পারি, যদি একটা ক্লট সাইজ ফিস্ট অফ দা হ্যান্ড হয়, এক মুঠো যদি রক্ত ব্লাড ক্লট হয় তাহলে ইট মেজার্স অ্যাবাউট 500 ml ব্লাড, তাই না? তারপর আমরা ড্রেনে কি পরে আসছে রক্ত সেটা দেখতে পারি, হ্যাঁ, আমরা যে সাকশন যে টিউব থাকে সাকশন বোতল সেটাকে দিয়ে আমরা দেখতে পারি কতখানি ব্লাড আসছে, তাই না? এরপরে অন্য বছর দিস আর দ্য ক্লিনিক্যাল মেথড, তাই না? আমরা আমরা একটা ক্লট সাইজ দেখতে পারি যে কতখানি ক্লট সাইজ হতে পারে, আমরা মব অথবা গজ ওয়েট করে নিতে পারি যে এটা একটা একটা শুকনা গজের ওজন কত, একটা ভেজা গজের ওজন কত, তাইলে আমরা ডিফারেন্সটা বের করতে পারি। আমরা কোথায় ফ্র্যাকচার অথবা কোথায় ইঞ্জুরি হয়েছে, হ্যাঁ, সেইটা আমরা দেখতে পারি। একটা ফিমার ফ্র্যাকচার হলে অ্যামাউন্ট এরকম, টিবিয়া হলে এরকম, পেলভিক ফ্র্যাকচার হলে এরকম, আমরা ড্রেনে অ্যামাউন্ট দেখতে পারি,
যে একটা অপারেশন করছে, থাইরয়েডেক্টমি অপারেশন করে ড্রেন দেওয়া হয়েছে, এরপরে কতখানি ব্লাড আসছে ওই ড্রেন দিয়ে, এটা মানতে পারি। প্লাস ধরো সাকশন, যে আমরা অপারেশনের সময় দেখো না সাকশন ইউজ করে, দেখছো? জি স্যার দেখছো। তাহলে ওই সাকশন বোতলে কতখানি ব্লাড জমা হয়েছে এটা দেখে আমরা মেজার করতে পারি। তো ঠিক আছে, এনি কোশ্চেন? আমার টাইম শেষ। এনি কোশ্চেন ফ্রম এনিবডি? এক্সকিউজ মি স্যার, স্যার মানে একটা পেশেন্ট কত অ্যামাউন্ট ব্লিডিং হওয়ার পর শকে যাবে? অ্যাকচুয়ালি দ্যার ইজ এ ডিগ্রি, ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি এন্ড ফোর্থ ডিগ্রি হেমোরেজ, ঠিক আছে? যদি পেশেন্ট যদি 750 ml ব্লাড লস করে, 1 liter কম, তাহলে পেশেন্ট শক হতে পারে, কিন্তু সেই শকটা হলো ফার্স্ট ডিগ্রি শক, এটা রিকভারেবল। আর সেকেন্ড ডিগ্রি হেমোরেজ যদি আপ টু 1500 যদি যায়, ঠিক আছে? আর যদি 3 liter ব্লাড যায় তাহলে হলো থার্ড ডিগ্রি। আর যদি যদি এর বেশি যায়, 4 liter অথবা তার বেশি, এটার বলতেছি আমরা ফোর্থ ডিগ্রি, ঠিক আছে? সঠিক, ইট ইজ পার্সেন্টেজ, লিটার না, টোটাল তার ব্লাড যতখানি তার যদি পার্সেন্টেজ যায়। টেনিস খেলো না অনেকে, দেখছো টেনিস, লন টেনিস? জি স্যার। স্কোর গুলো কেমন? 15 15 30 40 গেম আপ, তাই না? তো এইটা যদি মনে রাখো এইখানে, তাই এই ব্লিডিং, ঠিক আছে? তাহলে এই পেশেন্টের শকে কিন্তু 7.5% যদি হয়, 7.5% ব্লাড যদি লস যায় তাইলে পেশেন্ট শকে যেতে পারে, কিন্তু এটা হলো ফার্স্ট ডিগ্রি শক বলতেছে, পেশেন্ট ইজ শক, হ্যাঁ, ঠিক আছে? আর যদি ইউজুয়ালি যদি 30% এর অ্যাভাব যায় তাহলে ইট ইজ নট রিকভারেবল, ইরিভার্সিবল শক, ঠিক আছে? জি স্যার। তো এই কারণে এগুলারে হেমোরেজ বলে অথবা ডিগ্রি হবে, হ্যাঁ, একটা ফার্স্ট টাইপ 1 হেমোরেজ, টাইপ 2, টাইপ 3, টাইপ 4 অথবা ডিগ্রি, ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি, ফোর্থ, ইট ইজ দ্য অ্যাকর্ডিং টু দ্য পার্সেন্টেজ অফ ব্লাড লস, নট দ্য অ্যাবসলিউট অ্যামাউন্ট, কারণ এক একজনের ব্লাড এক এক পরিমাণ থাকে, তাই না? একটা বাচ্চাদের যেই পরিমাণ ব্লাড থাকবে অ্যামাউন্টে একটা অ্যাডাল্টে, সেই পরিমাণ থাকে না, এই কারণে আমরা পার্সেন্টেজ হিসাব করছি। থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ স্যার।